हेलो भिवर आमी मिस्टर प्रवीत दे मैथ्स वार्डर पक्ष सकल के स्वागत जानिए आज के शुरू कर नवम श्रेणी कोषे देखी एकुश लगारिदमे चैप्टर टी तो आगे जो भिडियो पार्ट वन जो लगारिदमे भिडियो से ही भिडियोते लगारिदमे समस्त सूत्र सम्बन्धे आलोचना करी जरा एखो भिडियो देखो ता डिस्क्रिपशन बक्स लिंक देव आई लिंके गए प्रथम भिडियोटर देखे नाओ सूत्रावल सम्बन्धे जिस सकल धारणागुल्लो देवा आपर यह भिडियोते चले आसो धन्यवाद। तो शुरू करा जाक एक दिखे देखो मान निर्णय कर एक दिखे एक लग वन बाय सिक्सटी फोर अर्थात एक चौषट बेस फोर एटा कि भावे करूँ ना आमादेर प्रथमे देखते हबे ना आमादेर एखाने एई लगेर मानटा एक चौषट अर्थात पावरटा बेसर टू दि पावर कत अर्थात ये बेसर आकार आनते हैं कि भाव आनब ना लग बेस फोर एखे लिखल चौषटी हमें कि बोलते परि ना वन बाय फोर टू दि पावर थ्री मान कि चौषटीटा जो एखे प्रा मौलिक उत्पादक करी तो चार आकार भांगब कि बोलम चार उत्पादक भांगी चार षोलो चौषटी चार चार षोलो बोलते चार तीन मैंने फोर टू दि पावर थ्री वन बाय फोर टू दि पावर थ्री बाटा इखान ना लिखे वन बाय फोर टू दि पावर थ्री लिखल एबार देखा जाक तो लग बेस फोर आखने कि करलम एटा ना पावर साइन चेंज कर ऊपर तुले दिल कि लिखते परि फोर टू दि पावर माइनस थ्री एबार एक सूत्र छिल मन आज निश्चय ये पावर कि है ना साइडे सहग हिसाब से चले आस ते कि माइनस थ्री लग फोर बेस फोर लग फोर बेस फोर फार्ष्ट जो सूत्र छो लग वा लग ए बेस ए इक्स टू की वन लग फोर बेस फोर इक्स टू की बोलते वन माइनस थ्री इंटू वन इक्स टू माइनस थ्री आंसर आशा करी तुम्हारा बुझते पे एरपर चले आस नम्बर मैथे दो नम्बर मैथटा देखो कि आ लग 0.501 बाय 0.01 एखाने देखो आमी कि बोललाम ना लगेर मानटा अर्थात लगे जो पावरटा आछे सेटा बेसेर आकारे आनते हबे तार लगेर जदि पावरटा कटा जिरो आछे एक दुई तीन चार पाँच एटा निये छय तार टोटाल छटा एखाने कटा आछे दुटो तारपर देखो एखाने आमी जदि लिखी दुइयेर कत गुणितक कर ले छय तीन तेल लिखते पाई तो 0.01 टू दि पावर थ्री तो कि 0.01 इंटू 0.01 इंटू 0.01 ती पा 0.501 और नीचे की 0.01 तेल क्य बोल पावर सब समय कि आहग हिसाब से चले आसे थ्री इंटू लग 0.01 बेस 0.01 वन तेल क्य पेलम एखान तीन अन्सार खूब इजी एकटू मन दिए कर ले तुम्हारा बुझते एरपर चले आस तीन नम्बर मैथ देखो तीन नम्बर मैथटा कि आग 216 बेस रूट सिक्स हमें कि बोलम ए पावर मानटा बेसर आकार आनबो कि पाबो 216 के जो भांगी कि पाची दई 108 कि पेलम ना टू टू दि पावर थ्री इंटू थ्री टू दि पावर थ्री अर्थात कि तीनटे दुई तीनटे तीन ताहले आमरा आमादे कि आकार आनते बोलाम रूट छय आकार देखो एखाने एकटा दुई एकटा तीन मिले छय छय इंटू छय बोलते पारि ताहले कि छय टू दि पावर तीन आबार देखो एक छय माने कटा रूट छय दुटो रूट छय एक छय इक्स टू आमरा बोलते पारि तो रूट छय इंटू रूट छय ताहले कि बोलते पारि एटा रूट सिक्स टू दि पावर सिक्स बोलते पारि ताहले आमी कि करछि 216 के लग रूट सिक्स टू दि पावर सिक्स बेस रूट सिक्स ताहले ए बेसटा आकार साइडे चले आसबे सिक्स लग रूट सिक्स बेट रूट सिक्स माने वन ताहले आमरा कि पेलाम सिक्स आंसर आशा करी बुझते पे एरपर चले आस चार दिखे जो मैथटा आज तुम्हारा एक भलोक ख्याल करो चार जो मैथटा आज लग सतर 1728 बेस दुई रूट तीन
ফার্স্ট কি করতে হবে আমাদের, এই 1728টাকে মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। দেখা যাক কি পাচ্ছি, কি পেলাম না, 6টা 2 অর্থাৎ 2 টু দি পাওয়ার 6 ইন্টু 3 টু দি পাওয়ার 3, 3টা 3। এবার আমাদের কি আছে, 2√3, 2√3 আকার আনবো। কীভাবে আনবো না, এটাই দেখো, 2 টু দি পাওয়ার 6 ইন্টু এই √3 আকার এটা আনতে হবে। √3 আকার যদি আনি, কি বললাম আগেরটা না, √3 টু দি পাওয়ার 6 বলতে পারি, কারণ কি একটা 3 মানে দুটো √3, √3 ইন্টু √3 করলে 3 হয়, তাহলে 3 টু দি পাওয়ার 3, 3টা 3 মানে 6টা √3। তাহলে আমরা এটা যদি আমরা শর্টে লিখি বা পুরোটা যদি 2√3 টু দি পাওয়ার 6 লিখতে পারি, তাহলে আমি কি করলাম না, এই 1728 এই প্লেসটাতে আমি কি করলাম, 2√3 টু দি পাওয়ার 6 বেস 2√3। তাহলে আমি কি পেলাম, এই পাওয়ারটা সাইডে চলে এলো, তা 6 ইন্টু 2√3 বেস 2√3 মানে 1 6 ইন্টু 1 = 6 অ্যান্সার। এরপর আমি দেখো দুইয়ের দাগের এ যে ম্যাথটা আছে সেটাতে আমি আসছি, দুইয়ের দাগের এ সে ম্যাথটা কি আছে দেখো, বলছে 625-এর লগারিদম 4 হলে নিধান কি হবে। কি বলছে, 625-এর লগারিদম, কার লগারিদম, লগ 625 এর লগারিদম কত হলে, 4 হলে নিধান কত। আমি মনে করলাম নিধান x, নিধান আমার জানা নেই। তাহলে আমি কি বলেছিলাম, একটা সূত্র ছিল মনে আছে না, x টু দি পাওয়ার 4 625, এক্স এর ভ্যালুটা কত, কারণ কি x টু দি পাওয়ার 4 এই পাওয়ারটা চলে আসবে কার কাছে, এই বেসের পাওয়ার, x টু দি পাওয়ার 4 = কত, 625। আমি প্রথম যে ভিডিওতে সেই ভিডিওতে একটু আলোচনা করেছি, একটু দেখে নেবে ভিডিওটা। এবার 625টাকে যদি আমি মৌলিক উৎপাদকে ভাঙি, কি পাচ্ছি না, 5 দিয়ে 5, 125, 5 25-এ 5, 5 অর্থাৎ 5 টু দি পাওয়ার 4 পেলাম। তাহলে x টু দি পাওয়ার 4 = 5 টু দি পাওয়ার 4। তাহলে আমাদের অভেদের নিয়ম অনুযায়ী x = কত পাচ্ছি, 5, তাহলে x = 5 অ্যান্সার। তাহলে নিধান কত পেলাম না, আমাদের নিধান এরকম কত, 5। তাহলে এক্স 625-এর লগারিদম 4 হবে যখন নিধান কত, 5। ঠিক একই পদ্ধতিতে দেখো তোমাদের, দেখো তোমাদের দুইয়ের বিটা আছে, দুইয়ের বিটা কি আছে না, দুইয়ের বিটা এখানে আছে, 5832-এর লগারিদম 6 হলে নিধান কত। তাহলে কি বললাম, একই রকম লগ কার, 5832 এর নিধান আমরা কত ধরলাম, এক্স, সমান কত বলেছে, 6। তাহলে কত, x টু দি পাওয়ার 6 = 5832। তাহলে এখানে দেখি এই 5832টা মৌলিক উৎপাদক কি পাচ্ছি, কি পেলাম দেখো না, 2 টু দি পাওয়ার 3 ইন্টু 3 টু দি পাওয়ার 6, 3টা 2 আর 6টা 3। তাহলে এখানে কিন্তু আমাদের কিসের পাওয়ার আনতে হবে, 2 দি পাওয়ার 6-এর পাওয়ার আনতে হবে। তাহলে কি করব না, 2 টু দি পাওয়ার 3টাকে আমি লিখতে পারি তো, √2 টু দি পাওয়ার 6 ইন্টু 3 টু দি পাওয়ার 6, তাহলে কি পেলাম, 3√2 টু দি পাওয়ার 6। তাহলে আমি এই 5832-এর জায়গাতে আমি কি লিখব, 3√2 টু দি পাওয়ার 6। তাহলে এই অভেদের নিয়ম অনুযায়ী x = কত পেলাম, 3√2, এটা হচ্ছে অ্যান্সার, এক্স এর ভ্যালু। তার নিধান কত, এই 5832-এর নিধান যদি 3√2 হয় তাহলে তার লগারিদমের মান হবে কত, 6। এরপর আমি চলে আসি দেখো তিনের দাগের যে অঙ্কগুলো আছে, তিনের দাগের অঙ্কগুলো একটু দেখে নাও তোমরা, তিনের এটা কি পাচ্ছি না, 1 প্লাস 1 প্লাস লগ এ বেস 10, লগ এ বেস 10 = 2 লগ বি বেস 10। এখান থেকে আমাদের এ কে বি এর আকারে প্রকাশ করেছি, এ কে বি এর আকারে প্রকাশ করতে হবে, তাহলে এ = বি এর আকারে প্রকাশ করবে। দেখো আমরা কীভাবে করছি, ফার্স্ট আমি কি করলাম, 1, এই 1টা আমি লগের আকারে যদি ভাঙি, লগ এ বেস এ, লগ বি বেস বি, যা ইচ্ছা করতে পারি, কিন্তু এখানে দেখো বেস কত আছে, 10, এখানেও বেস 10। তাহলে আমরা কি করলাম, এই 1টাকে
লগ দশ বেস দশ প্লাস লগ এ বেস টেন, আমি কী করলাম লগ এই যে সহগটা ছিল কোফিসিয়েন্টটা সেটা কী করো পাওয়ারটা উপরে নিয়ে চলো, তাহলে লগ বি স্কোয়ার বেস টেন ইকোয়ালস টু, এবার কি বলেছি আমি লগের বেস ইকুয়াল হলে পাওয়ারগুলো যোগ থাকলে গুণ হয়, তাহলে লগ টেন এ টেনের সাথে এ গুণ বেস টেন ইকোয়ালস টু লগ বি স্কোয়ার বেস টেন। এবার আরেকটা ফর্মুলা ছিল তোমাদের নিশ্চয় মনে আছে না, লগ এ বেস এম বা লগ এম বেস এ, লগ এম বেস এ ইকোয়ালস টু লগ এন বেস এ হলে আমরা কি বলতে পারি দুটো বেস যদি সমান হয় এম ইকোয়ালস টু এন হয়, এ সূত্র যদি আমি কাজে লাগাই তাহলে লগ বেস টেন আছে এখানেও বেস টেন, তাহলে বলতে পারি কি টেন এ ইকোয়ালস টু বি স্কোয়ার, এখানে কিসের আকারে বলেছে না এ কে বি এর আকারে, তাহলে এ ইকোয়ালস টু বি স্কোয়ার বাই টেন, এটা হলো আমাদের এ কে পি এর আকারে প্রকাশ। ওকে এবার থ্রি বি, তিনের থেকে বি এর টার্ম একই রকম, থ্রি প্লাস লগ এক্স বেস টেন ইকোয়ালস টু টু লগ ওয়াই বেস টেন, এটা যদি করি আগের মতো একটু তোমরা একটু ভালো করে দেখো একটু নিজেরাই পারবে, আমরা এই থ্রিটা বলতে পারি তো থ্রি ইন্টু ওয়ান, এই ওয়ানের জায়গায় আমি লিখছি কি লগ টেন বেস টেন ইকোয়ালস প্লাস লগ এক্স বেস টেন ইকোয়ালস টু আগের মতো করছে এটা লগ ওয়াই স্কোয়ার বেস টেন, এই পাওয়ারটা এই বেস এই সহগটা বা কোফিসিয়েন্টটা পাওয়ার হিসাবে চলে গেল। সেম একই রকম লগ এই যে থ্রিটা, থ্রিটা যদি টেনের পাওয়ার হয় টেন টু দি পাওয়ার থ্রি বেস টেন প্লাস লগ এক্স বেস টেন ইকোয়ালস টু লগ ওয়াই স্কোয়ার বেস টেন। নেক্সট আমি কি বললাম বেসগুলো ইকুয়াল হলে প্লাস থাকলে কি হয় মাল্টিপ্লিকেশন বা গুণ, লগ টেন টু দি পাওয়ার থ্রি মানে কত হাজার, হাজার এক্স বেস টেন ইকোয়ালস টু লগ ওয়াই স্কোয়ার বেস টেন, একই রকমভাবে বেসগুলো সেম আছে তাহলে কি পাওয়ারগুলো বা কী হবে ইকুয়াল হবে, তাহলে হাজার এক্স ইকোয়ালস টু ওয়াই স্কোয়ার বা এখান থেকে এক্স ইকোয়ালস টু ওয়াই স্কোয়ার বাই এক হাজার, এটা কী হলো এক্সকে ওয়াইয়ের আকারে প্রকাশ, এটাই দেখো জানতে চাইছে এক্সকে ওয়াইয়ের আকারে প্রকাশ করতে বলেছে, ব্যাস তিনের থেকে বিয়েরটা। তো এরপর আমরা চলে আসছি চারের দাগে এক একটা, চারের থেকে এক একটা দেখো কী দেখো চারের দাগে এই এ ম্যাথটা একটু দেখা যাক, সাতাশ এখানে কত লাস্টে দেখো এই অঙ্কটা করার পর কী আছে সাতাশ টু দি পাওয়ার থ্রি, আমি কী করব এই পাওয়ারটাকে আমরা এই তিনের আকার আনবো, তাহলে একটু দেখা যাক কী করতে পারি, আমরা এই পুরোটা লিখলাম লগ বেস টু বেস থ্রি, এখানে করার পর সাতাশ মানে কি থ্রি টু দি পাওয়ার থ্রি মানে কি সাতাশ, তার মাথায় আবার থ্রি আছে মানে কি থ্রি টু দি পাওয়ার থ্রি টু দি পাওয়ার থ্রি মানে কি থ্রি টু দি পাওয়ার নাইন বলতে পারি, এটা থ্রি টু দি পাওয়ার নাইন। বেশ নেক্সট লাইন লগ বেস টু, এখানে কি পেলাম লগ বেস টু লগ থ্রি, এই নাইনটা কী হবে এখানে না এটা সহগ বা কোফিসের আকার চলে আসবে, তা যখন কোফিসের আকার চলে আসবে তখন নাইন হবে, এটা লগ থ্রি বেস থ্রি মানে আমার কি জানি ওয়ান সেটা লিখছি না, লগ বেস টু লগ বেস টু নাইনটা আমরা যদি আমরা প্রাইম ফ্যাক্টরাইজেশন বা তিনের আকারে করে কি পাবো তিনের স্কোয়ার বেস তিন, ওকে ইকোয়ালস টু লগ বেস টু লগ বেস টু, এই টুটা কী হবে আবার কোফিসিয়েন্ট আকারে টু লগ থ্রি বেস থ্রি পড়ে থাকে মানে ওয়ান এটা লিখছি না এখানে, তাহলে লগ বেস টু লগ টু বেস টু মানে কত জানি আমরা লগ এ বেস এ ফর্মুলা থেকে আমরা কী জানি লগ টু বেস টু, অর্থাৎ পাওয়ার আর বেস যদি সমান থেকে ওয়ান হয় বেস টু, আমরা দেখো একটু আগে আমার সেকেন্ড যে সূত্রটা ছিল কী ছিল লগ ওয়ানের মান কত জিরো, বেস যাই থাকুক না কেন এ থাকুক বি থাকুক সি থাকুক যাই থাকুক না কেন লগ ওয়ানের ভ্যালু কত জিরো, তাহলে লগ ওয়ান বেস টু এর ভ্যালু কত হবে জিরো, বুঝতে পারছো নিশ্চয়ই।
খুব ইজি ম্যাথগুলো। এরপর আমি চলে আসছি চারের থেকে বিয়ের ম্যাথটা। চারের থেকে বিয়ের ম্যাথটা আছে লগ রুট সাতাশ প্লাস লগ আট মাইনাস লগ রুট এক হাজার বাই লগ অফ 1.2 বা 1.2। এটা কী হবে দেখো, এখানে ঘাবড়াবার কিছু নেই, এটা ধীরে ধীরে যদি আমরা করি স্টেপ বাই স্টেপ। দেখো কী পাচ্ছি, লগ সাতাশটা কত জানি আমরা, তিনের কিউব, সাতাশটা কত জানি, তিনের কিউব। রুটের জন্য আমরা দেখো রুট এ, এটাকে আমরা এখানে দেখো কিউব রুট, পকেটের মধ্যে কিছু নেই মানে কত আছে, ওয়ান আছে। তাহলে আমরা রুট এটাকে আমরা কী বলতে পারি, ওয়ান এ টু দি পাওয়ার হাফ বলতে পারি। ঠিক একই রকমভাবে সাতাশটাকে কত বলতে পারি, সাতাশ টু দি পাওয়ার হাফ মানে তিনের কিউব টু দি পাওয়ার হাফ প্লাস লগ টু টু দি পাওয়ার থ্রি বলতে পারি এটাকে, মাইনাস লগ হাজারটায় কী বলতে পারি, টেন টু দি পাওয়ার থ্রি টু দি পাওয়ার হাফ, ওকে, বাই নিচেরটা সেম লগ 1.2 ইকুয়ালস টু। দেখো এই এটার সাথে এটা গুণ হয়, তা তিন গুণিত একের দুই মানে কত, তিনের দুই, তা তিনের পাওয়ার তিনের দুই, সেই তিনের দুই পাওয়ারটা কোথায় আসবে, সাইডে চলে আসলো। তাহলে কী হলো, তিনের দুই প্লাস এই পাওয়ারটা সাইডে চলে এলো, তাহলে কী পাচ্ছি, তিন বাই কিছু নেই নিচে এক আছে, লগ টু এখানে পেলাম আর এখানে কী পেলাম, লগ থ্রি পেলাম, ওকে, মাইনাস এই যে তিনের দুই, তিন গুণিত একের দুই, তিনের দুই লগ টেন পেলাম বাই লগ 1.2, ওকে। এবার নেক্সট কী পাচ্ছি, দেখো আমি উপরটা থেকে তিনের দুই কমন নিচ্ছি, উপরটা থেকে কী করছি, তিনের দুই কমন নিলাম, কী পেলাম, দেখো তিনের দুই যদি কমন নিই তাহলে এখান থেকে কী পড়তে হবে, লগ থ্রি প্লাস, এবার একটা মজার বিষয়, তিন থেকে তিনের দুই কমন কী পাবো, তাহলে দেখো আমি এখানে দেখাচ্ছি, আমি যদি এক্স থেকে এই এক্সটা আমরা লিখতে পারি না যে এক্স বাই দুই গুণিত এবার একটা মজার বিষয় দেখো, তিন থেকে তিনের দুই কীভাবে কমন নেব, তাহলে আমরা দেখো এখানে সাইডে আমি দেখাচ্ছি এক্স, এক্স ইকোয়াল টু লিখতে পারি তো যে এক্স বাই দুই ইন্টু দুই লিখতে পারি কি না, তাহলে আমি যদি এই এক্স থেকে যদি এক্স বাই দুইটা কমন নিই তাহলে কত পড়ে থাকবে, দুই পড়ে থাকবে, তাহলে সেরকমভাবে এই তিন থেকে আমি তিনের দুই কমন নিলে কী পড়ে থাকবে, একটা দুই পড়ে থাকবে, কারণ দেখো তিনের দুই গুণিত দুই কাটাকাটি কত দেখছে, তিন, তা দুই লগ টু মাইনাস তিনের দুই কমন নিলে কী থাকছে এখানে, লগ টেন বাই লগ 1.2, ওকে। নেক্সট দেখো আমি এই সাইডটা করছি, ডান দিকটাকে দেখে নেবে, ইকুয়াল টু তিনের দুই কমন, আমি দেখো শর্টে করছি, দেখো এখানে কোনো বেস নেই, বেস না থাকার জন্য কী থাকবে, লগ থ্রি মাইনাস এই সাইডে যেটা ছিল সেটা পাওয়ারে চলে যাবে, তার লগ টু এ স্কোয়ার মাইনাস লগ টেন, সরি এটা প্লাস ছিল, বাই লগ 1.2, ওকে। নেক্সট তিনের দুই আমি কী বলেছি, লগের প্লাস থাকলে যোগ আর মাইনাস থাকলে কী বলেছি, না লগের প্লাস থাকলে গুণ আর মাইনাস থাকলে ভাগ, তাহলে কী করছি দেখো, লগ প্লাস আছে দুটো, তা দুই স্কোয়ার কত, চার, তা তিন গুণিত চার, এটা কী আছে মাইনাস আছে এর আগে, তাহলে কী হবে এটা ভাগ দশ বাই লগ 1.2, তাহলে কী পাচ্ছি, তিন চারে বারো বাই দশ, তা তিনের দুই গুণিত লগ বারো বাই দশ বাই লগ 1.2 ইকোয়াল টু তিনের দুই, তাহলে লগ বারো বাই দশ মানে কি 1.2, তা লগ 1.2 বাই লগ 1.2, তাহলে কী পাচ্ছি, লগ 1.2 কেটে গেল, থাকছে কত, তিনের দুই অ্যান্সার, বুঝতে পেরেছ নিশ্চয়ই। এরপর আমরা চলে আসছি চারের সি একটা, চারের সি, চারের সি ম্যাথটা কী আছে একটু দেখো,
দেখো এইখানে আমি এখানে আমার এক লাইনে হলো না বলে আমি নিচে লিখলাম, একটু তোমরা একটু বুঝে নেবে প্লিজ। তো দেখো ফার্স্ট আমি এ দুটোতে করছি, এ দুটোতে কী পাচ্ছি দেখো না, লগ ফোর বেস থ্রি ইন্টু লগ ফাইভ বেস ফোর, এটা যদি একটুকু এক্সপান্ড করা যায় তাহলে দেখো কী পাচ্ছি, লগ ফোর বেস থ্রিটা আমরা কী লিখতে পারি, লগ ফোর বাই লগ থ্রি ইন্টু, এটা লগ ফাইভ বেস ফোরটা কী লিখতে পারি না, লগ ফাইভ বাই লগ ফোর, লগ ফোর লগ ফোর কেটে গেলো, থাকলো কি লগ ফাইভ বেস বাই লগ থ্রি, মানে আমরা লিখতে পারি না লগ ফাইভ বেস থ্রি, মানে দেখো আমরা মনে মনে যদি ভাবি এই চার চার কেটে গেল, কিন্তু কাটা চলবে না কোনো রকম, চার চার কেটে গেলো থাকলো কত, লগ ফাইভ বেস থ্রি, তা লগ ফাইভ বেস থ্রি ইন্টু, এ দূরত্ব থেকে কী পাচ্ছি, লগ সিক্স সিক্স কেটে গেলো এখানে, লগ সেভেন বেস ফাইভ, লগ সেভেন বেস ফাইভ ইন্টু, এটা সেম রেখে গেলো লগ থ্রি বেস সেভেন। এবার এখানে আবার আসি, এ দুটো মিলে কী পাচ্ছি, লগ ফাইভ ফাইভ কেটে গেলো, তাহলে লগ সেভেন বেস থ্রি ইন্টু লগ থ্রি বেস সেভেন ইকোয়াস টু, থ্রি থ্রি কেটে গেলো সেভেন সেভেন কেটে গেলো, থাকলো কে, তাহলে কী থাকবে, থাকলো কে না, সাত সাত কেটে গেল, তিন তিন কেটে থাকলো কত, এক, অ্যান্সার হচ্ছে আমাদের এক। ওকে তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আমি পার্ট থ্রিতে আমি কী করবো না, চারের ডি থেকে শুরু করবো, চারের ডিটা করতে পারলাম না তার জন্য দুঃখিত, তো পরের ভিডিওতে আমি চারের ডি থেকে বাকি ম্যাথগুলো করব। তোমরা এই চ্যানেলটি ফলো করতে থাকো, আমি লগারদম থেকে শুরু করে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত চ্যাপ্টার ম্যাথ দেওয়ার চেষ্টা করছি, খুব শীঘ্রই, সাথে থেকো এবং ভরসা রাখো, থ্যাংক ইউ।